আপনি দিয়ে আসেন। হ্যাঁ, একদম তারও মাথায় সমস্যা, একদম ইজি মোমো। ওর কি ডিস্কের প্রবলেম? কার? লম্বা শ্বাস মোমো, একদম ইজি। লম্বা শ্বাস, লম্বা শ্বাস নেব না ছাড়বো? ছাড়বেন, পুরো রিল্যাক্স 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 রিল্যাক্স। গুড। দেখছেন পিঠের অবস্থা দেখছেন? হ্যাঁ, বাঁকা হয়ে গেছে, তাও এক সাইড বাঁকা এক সাইড কম। রিল্যাক্স রিল্যাক্স। গুড। রিল্যাক্স। ছাড়বো না? পুরো ছাড়েন, পুরো ছাড়েন, পুরো। ফুল রিল্যাক্স। অবস্থা একদম রিল্যাক্স। ইজি ইজি। ছাড়েন ছাড়েন, নিঃশ্বাস ছাড়েন। সমস্যা সমস্যা মাঝে ব্যথা তো লাগবে, ভালো সমস্যা। কারণ মাথায় যে ওর পেইন, তাতে এইসব যে চাপ দিচ্ছেন তাতে ও তো চেঁচামেচি করার কথা। রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স। লম্বা শ্বাস, নেবে না ছাড়বে? ছাড়বে পুরো। পুরো নিঃশ্বাস নেন, ভিতরে নেন, পুরো ছাড়েন। ফুল রিল্যাক্স রিল্যাক্স। নরম, একদম রিল্যাক্স। একদিন পড়ে গেছে, বাইরে ছিল 20-30 হাত কিন্তু ছেঁচাই হয়ে গেছে। একদম বেডের একদম লাস্ট পয়েন্টে আসেন। গুড। ছাড়েন। এখানে ধরেন, ধরেন শক্ত করে, আমার হাত চাপে ধরেন। এদিকে করে না, এই মাথা এদিকে নেন, মাজা এদিকে নেন, নরম। একটু আগে আসেন। ধরেন এখানে শক্ত করে। দেখেন পা কিন্তু সমান। এখন আবার ফিরে দিন এসে যেন কয় না আমার পা ফিরে দিন যেন আমার ছোট বড় পাই নেই। আগে দেখাই দিতে হইতো যে ছোট বড় আছে, এখন তো নাই। এখন নাই। এর পরের বার যখন থেরাপি দিতে আসবে তখন বোঝা যাবে যে রেস্টে ছিল না কাছে ছিল, না জিনিস উঠানামা করছে কিনা, এগুলো বোঝা যাবে তখন। না এখন তো নেই, ফিরে দিন যেন না হলেই তো হয়। নরম, একদম নরম নরম। শক্ত হয়ে গেলে হবে না তো মামা, এটা পিছনের দিকে যান। আমারও কিন্তু ভয় লাগছিল। নরম, একদম নরম নরম, শক্ত হলেই হবে না। রিল্যাক্স রিল্যাক্স। গুড। পিছনে যেন একটু নরম নরম। কতদিন লাগতে পারে? কি করবো? হাত শক্ত করেন, হ্যাঁ, ঢেসে ধরেন, এই হাতটা ধরেন। ওইদের আসুন।
সেম। এখানে হুম। না, আসবেই না। এদের সমস্যা নেই, এতে সমস্যা নেই। এই যে ব্যথা ট্যাথা পাবে না, এই নার্ভ, সাইকেটিক নার্ভ ধরে গেছে, অনেক বেশি ব্যথা লাগতেছে। সাইকেটিক নার্ভ ধরে গেছে। দীর্ঘদিন ধরে না ওকে একদিন দুই দিনে ঢুকে নিবি, আর না হলে তো বেশি প্রেশার কিন্তু সবসময় 160-80 হাই, মানে সবসময় হাই থাকে, এটা মাথায় রাখতে হবে। প্রেশারও হাই। হ্যাঁ, সবসময় আমাদের যেটা হাই ও সেটা নর্মাল। সমস্যা আছে নরম আমাদের। নরম।